হ্যালো ফ্রেন্ডস, ইনফরমেশন বাংলা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি একটা তোমাদের গুরুত্বপূর্ণ কথা বলবো। তো বন্ধুরা দেখো, এই যে মেশিনটা দেখতে পাচ্ছ, এটা হলো পোর্টেবল হ্যান্ডি স্টেপলার সুইং মেশিন। তো বন্ধুরা, এই জিনিসটা কেমন হবে আমি তোমাদের বলবো। তো বন্ধুরা, আগেই তোমাদের বলে রাখি, জিনিসটা কেনার আগে কিন্তু ভাববে, কারণ এটা কিন্তু ইলেকট্রিকের নয়, আর এটা সিঙ্গেল স্টিচিং সুইং মেশিন। কিন্তু স্পষ্ট কথা, এটা কিন্তু ডবল সুতো দিয়ে কাজ হয় না, তাই এর সুতো খুলে যাওয়ার চান্স সব থেকে বেশি থাকে। মানে একবার সেলাই হয়ে যাওয়ার পর সেই সুতোটা টানলে কিন্তু খুলে চলে আসবে। যেমন বড় সুইং মেশিন বা সেলাই মেশিনের ক্ষেত্রে কী হয়, সুতোটা দুদিক দিয়ে ববিনে সুতো যায় এবং সেটা সেলাই হয়ে যায়, কিন্তু সেটা জট করে খুলে যায় না যতক্ষণ না কেটে দেওয়া হচ্ছে। কিন্তু এর সুতোটা যেহেতু সিঙ্গেল স্টিচিং, এটা একটা সেলাই দুদিক দিয়ে হয়, সেই জন্য এই সুতোটা একদিক থেকে টানলে কিন্তু খুলে খুলে চলে যাবে। এটা হচ্ছে এর প্রবলেম সব থেকে বড়। কিন্তু এর দামও কম, স্পষ্ট কথা তোমাদের বলে রাখাই ভালো। বন্ধুরা, এর দাম মাত্র 300 থেকে 350 টাকা, এরকম দামে এগুলো পাওয়া যায়। তো তোমরা কিন্তু যাদের প্রয়োজন তারা কিন্তু কিনতে পারো। আমি কিন্তু কাউকে কিনতেও বলছি না, আর কিনতে কাউকে বারণও করবো না। তো বন্ধুরা, এটা দু রকম কালার হয়, একটা হচ্ছে লাল এবং একটা নীল। তোমাদের দেখতে পাচ্ছ, দেখাচ্ছি তোমাদের কীরকম। এবং দেখো বন্ধুরা, পাশে এখানে ববিনটা আছে, এই ববিনের সুতোটা কীরকমভাবে এসে এই প্যাঁচটার ভেতর দিয়ে গিয়ে নিডিলে পৌঁছাচ্ছে, এবং নিডিলের সাহায্যে, যেমন বললাম তোমাদের সিঙ্গেল স্টিচিং, একটা সুতো দিয়েই হয়, কিন্তু দু পিঠে সেলাইটা হবে। কিন্তু সুতোটা যদি কোনো কারণে সেলাই করার পর টেনে দাও, যদি সেই জায়গাটাকে না ভালো করে জুড়ে, কিন্তু সেই সুতোটা সবটা খুলে চলে আসবে। তো এর প্রবলেম একটাই, তাছাড়া এমনি সেলাই মেশিনটা খুব একটা খারাপ নয়। ছোটোখাটো কোনো জিনিস, মানে কোনো জায়গায় কোনো কিছু হঠাৎ কোনো কিছু ছিঁড়ে গেল, সেই ক্ষেত্রে এইগুলো সেলাইয়ের ক্ষেত্রে এই স্টেপলার সুইচ মেশিনটা ভালো। জাস্ট হাতে যেমন করে স্টেপলার পিন হয়, সেরকম পিন মারে, সেরকম এটা কিন্তু হাতে স্টেপল করে করে সেলাই করতে হয়। এটা কিন্তু অটোমেটিক নয়। এরম ধরনের আর একটা আছে, সেটা ইলেকট্রিকে বা ব্যাটারির সাহায্যে চলে। সেটা নিয়ে যদি তোমাদের ভিডিও প্রয়োজন হয় বলবো, আমি ভিডিও করে দেবো। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি হেল্পফুল হয় থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশনে প্রেস করে রেখো। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে সবাই।